হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ লক্ষ্মীর কিচেনে বানাবো পালং শাক আলু দিয়ে চান্দা মাছের রেসিপি করব। কিভাবে করব তোমরা আমার পাশে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আমি আমার মতন করেই বানাচ্ছি। যদি আমি আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাকও একটু বড় বড় করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছও আমি ধুয়ে হলুদ নুন লঙ্কার গুঁড়ো দিয়ে একবারে আমি রেখে দিয়েছি, পরে মেখে নেব। দিয়ে মশলাও নিয়ে নিচ্ছি, জিরা ধনিয়া লঙ্কা গুঁড়া হলুদ গুঁড়া পাঁচফোড়ন ধনিয়া পাতা টমেটো সবজিতে দেওয়ার জন্য। দিয়ে কাঁচা লঙ্কা আদা পেঁয়াজ পেস্ট করে নেব, পেস্টের জন্য নিয়ে নিয়েছি। তো পেস্ট করা হয়ে গেছে। তো রোজিকারের পেস্ট করতে তো হবেই। সব কিছু দেখুন গুছিয়ে নিলাম রান্নার জন্য রোজিকারের মতন। তোমরা কে কে ভালোবাসো পালং শাক দিয়ে মাছের রেসিপি কমেন্ট করে জানিও। তো দিয়ে কড়াই গরমে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। অনেক একে করে মাছগুলি দিয়ে দেব। তো সবগুলি মাছে দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে একটু ভেজে নেব ভালো করে। তো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে করে ভেজে নিয়েছি। সেই তেলে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, দিয়ে পাঁচফোড়নটা ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি আলু, আলুটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা, আদা কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটা, সেটাই দিয়ে দিয়েছি। তো ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব জিরা ধনিয়া লঙ্কার গুঁড়া হলুদ গুঁড়া দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি পালং শাক, পালং শাকটা দিয়ে ভালো করে নেড়ে নেব। তো পালং শাকের থেকে অনেক জল বেরিয়ে যাবে, অনেক জল বেরিয়েও গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। তো সবজি হয়ে গেছে, দেখুন কত সুন্দর জল বেরিয়ে গেছে পালং শাকের থেকে। আলু বয়েল হয়ে গেছে, দিয়ে দেব সামান্য জল, বেশি জলও দেব না। তো পালং শাকে আবার জল বেশি দিলে তো ভালো লাগবে না। তো মাছগুলো দিয়ে দিয়েছি। তো সবজি আর মাছ একসাথেই হয়ে যাবে। সবজি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। মাছ কিছুক্ষণ পরে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। কেমন হয়েছে পালং শাক দিয়ে মাছের রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো যদি লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ইউটিউব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক ইনস্টাগ্রাম বন্ধুরা আমাকে ফলো করে দিও। আজ এতক্ষণই রইল, বাই বাই, টাটা।